হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ঘরোয়া উপায়ে কিভাবে নাক ডাকা বন্ধ করা যায়। তো চলুন শুরু করা যাক। সাম্প্রতিক বেশ কিছু গবেষণা অনুসারে নাক ডাকার কারণে স্ট্রোক, হার্ট ডিজিজ, অ্যারিথমিয়া, জিইআরডি, ক্রনিক মাথা যন্ত্রণা এবং ওজন বৃদ্ধির মতো সমস্যা মাথা চাড়া দিয়ে উঠতে পারে। এছাড়া গবেষকরা জানিয়েছে নাক ডাকার প্রবণতা থাকলে মস্তিষ্কের ক্ষমতা ধীরে ধীরে কমতে শুরু করে। ফলে আইকিউ তো কমেই, সেই সঙ্গে স্মৃতিশক্তিও ঝাপসা হতে শুরু করে। তবে চিন্তার কোনো কারণ নেই, এই সমস্যা সমাধানের কিছু ঘরোয়া উপায় আছে। যেমন হলুদ, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিবায়োটিক উপাদানে পরিপূর্ণ এই প্রাকৃতিক উপাদানটি গ্রহণ করলে শরীরের অন্দরে ইনফ্লেমেশন বা প্রদাহ কমতে শুরু করে, সেই সঙ্গে কমে নাক ডাকার প্রবণতাও। এক্ষেত্রে প্রতিদিন শুতে যাওয়ার 30 মিনিট আগে 1 গ্লাস গরম দুধে 2 চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে পান করার অভ্যাস করতে হবে। এমনটা করলেই দেখবেন রাতের ঘুমে কেউ ব্যাঘাত ঘটাতে পারবে না। এলাচ, অনেক সময় নাকের অন্দরে কোনো বাধা থাকার কারণে নাক ডাকার মতো সমস্যা দেখা দেয়। এক্ষেত্রে নিয়মিত ঘুমানোর আগে এলাচ চা খেলে কিন্তু দারুণ উপকার মেলে, কারণ এই প্রাকৃতিক উপাদানটি অন্দরে উপস্থিত একাধিক উপকারী উপাদান নাকের ভেতরের বাধা সরিয়ে শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়াকে স্বাভাবিক করতে বিশেষ ভূমিকা পালন করে। আর একবার শ্বাস প্রশ্বাস ঠিকমতো হলে নাক ডাকার আর কোনো প্রশ্নই থাকবে না। ঘি, নাক ডাকার সমস্যা কমাতে ঘিয়ের কোনো বিকল্প হয় না বললেই চলে। একাধিক গবেষণায় দেখা গেছে অল্প পরিমাণ ঘি গরম করে তার থেকে 2 থেকে 3 ড্রপ করে নিয়ে যদি নিয়মিত নাকে দেওয়া যায়, তাহলে নাসিকা গর্জ্য থামতে একেবারেই সময় লাগে না। আসলে ঘিয়ে উপস্থিত বেশ কিছু উপকারী উপাদান নাকের অন্দরে বায়ু চলাচলের পথকে খোলা রাখতে সাহায্য করে, ফলে নাক ডাকার প্রবণতা একেবারেই কমে যায়। অলিভ অয়েল, রাত্রে শুতে যাওয়ার আগে মনে করে 2 চামচ অলিভ অয়েল খেলে শরীরে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানের মাত্রা বাড়তে শুরু করে, ফলে রেসপিরেটরি প্যাসেজ খুলতে শুরু করে। আর একবার এমনটা হয়ে গেলে বাতাস চলাচলে কোনো বাধা সৃষ্টি হয় না, ফলে নাক ডাকার আশঙ্কা একেবারেই কমে যায়। মধু, রাতে শুতে যাওয়ার আগে নিয়ম করে যদি 1 গ্লাস গরম জলে 1 চামচ মধু মিশিয়ে খেতে পারেন, তাহলে নাক ডাকার সমস্যা মাথাচাড়া দেওয়া ওঠার কোনো সুযোগই থাকবে না। কারণ মধুর অন্দরে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান গলার প্রদাহ কমায়, সেই সঙ্গে শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়াকে স্বাভাবিক করে তোলে, ফলে নাক ডাকার সম্ভাবনা একেবারেই কমে যায়। ভিউয়ার্স, ভিডিওটি উপকারী বলে মনে হলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো টিপস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।